আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট ইলেকট্রিশিয়ান পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাসাবাড়িতে কিভাবে পানির জন্য এক গোড়া মোটর ফিটিং করানো হয়। তো এই যে আমি একটা গোড়া মোটর আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে আমি ফিটিং করতেছি একটা 1 3 4 বুশ দিয়ে আমি আপনার আউটপুট লাইনটা লাগাইতেছি। এই যে আমি 1 3 4 একটা বুশ দিয়ে আপনাদেরকে আউটপুট লাইনটা কীভাবে লাগাবেন দেখাচ্ছি। এই যে আমি 3 4 একটা শর্ট পিস দিয়ে আমি উপরের দিকে আউটপুটের লাইনটি আমি এখন লাগিয়ে দেবো 1 3 4 বুশে। তো ভিউয়ার্স, যারা আমার এই স্মার্ট ইলেকট্রিশিয়ান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আজকে আপনাদেরকে আমি যে টিউটোরিয়ালটা নিয়ে আসলাম তা হলো, আমরা প্রত্যেকের বাসা বাড়িতে এই যে টয়লেটের গোসলখানার জন্য আমরা যেই পানির লাইন ব্যবহার করি, ওই পানির লাইনের জন্য এক গোড়া মোটর আমরা ব্যবহার করি। ওই এক গোড়া মোটর কীভাবে ফিটিং করবেন তা আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার এখন ইনপুট লাইনে আমি 1 3 4 একটা বুশ লাগিয়ে দেব। এই যে আমি থ্রেড টেপ পেঁচিয়ে নিচ্ছি, ভালো করে থ্রেড টেপ পেঁচিয়ে নেবেন লিকেজ না করে। এই যে আমি আমার 1 3 4 বুশটা আমি লাগিয়ে দিচ্ছি। যারা আমার এই চ্যানেলতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে। এই যে আমি আমার ইনপুট লাইনটা আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি পাইপ রেঞ্জ দিয়ে ভালো করে টাইট করে দেব। এই যে আমি ইনপুট লাইনে অবশ্যই একটা ইউনিয়নের মাধ্যমে আমি কানেকশন করে দেব। এই যে আমি একটা 3 4 ইউনিয়ন দিয়ে 1 3 4 বুশের মধ্যে আমি নিপেল দিয়ে লাগিয়ে নিয়েছি। যে আমার আউটপুটের মধ্যে 1 3 4 বুশের মধ্যে আমি 3 4 একটা শর্ট পিস লাগিয়ে 3 4 শর্ট পিসের মাথায় 1/2 3 4 একটা টি লাগিয়ে নিলাম। 1/2 3 4 টি দিয়ে আমি আউটপুটটি লাগিয়ে দেবেন। এই যে দেখেন আমার আউটপুটের লাইনটা, এটা হলো আমার আউটপুটের লাইন, আর ওইটা হচ্ছে আমার ইনপুট লাইন। এখন আমি ইনপুট লাইন থেকে আউটপুট লাইনে কানেকশন করে দেব। এই যে আমার মোটর, এই যে ইনপুট লাইনের এই যে আমি ইউনিয়ন দিয়ে কানেকশন করে নিচ্ছি। ভালোভাবে আমি সেটিং করে নিচ্ছি কীভাবে মোটরটা লাগাবো। আমি এই যে আউটপুটের পাইপটা আমি ওই সেটিং করে ঘুরিয়ে নিচ্ছি, ভালো করে টাইট দিয়ে নিচ্ছি, তা না হলে পানি লিক করার সম্ভাবনা থাকবে। এই যে এখন আমি ইউনিয়নটি লাগিয়ে দেব। ইনপুটের এই যে ইউনিয়ন আমি লাগিয়ে দিয়েছি। এই যে আমার ইনপুট লাগানো হয়ে গেছে। যে আমি এখন পাইপ রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে নেব। এই যে একটু পাইপ রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। এই যে আমার এই যে ইনপুট লাইন লাগানো হয়ে গেছে। এখন আমি এই যে 1/2 3 4 থেকে আমি এখন একটি হাফ শর্ট পিস দিয়ে আমি আরেকটি 3 4 ইউনিয়ন দিয়ে আমি এই যে আউটপুট লাইনে আমি কানেকশন করে নেব। এখানে আমার ইউনিয়নটি লাগানোর কারণ হচ্ছে আমি যে কোনো মুহূর্তে মোটরটা আমার কোনো সমস্যা হলে আমি খুলে নিয়ে যেতে পারবো, তাই আমি ইউনিয়ন দিয়ে আপনার আউটপুট লাইনে আমি কানেকশন করে দিচ্ছি। এই যে আমি একটা ইউনিয়ন ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। ইউনিয়নের এক পাশ এদিক লাগাইতেছি, আরেক পাশ আউটপুটের মাথায় লাগিয়ে দেব। ভালো করে টাইট দিয়ে নেবেন।
যে আমার ইউনিয়ন লাগানো হয়েছে এক পাশ, এই যে আমার অন্য পাশ আমি ওই আউটপুটের মাথায় লাগিয়ে দেবো। যেই পাইপ আমার ছাদে চলে গেছে, আমার ট্যাঙ্কির মধ্যে চলে গেছে, ওই পাইপে আমি লাগিয়ে নেব। আমার এই যে পুরাতন একটি ইউনিয়ন ছিল প্লাস্টিকের, ওই ইউনিয়নটি ভেঙে গেছে, তাই আমি ওইটা পাল্টিয়ে আমি এখন একটা জিআই ইউনিয়ন লাগাবো এখানে। এই জায়গায় আমি এখন একটা জিআই ইউনিয়ন, এই যে শর্ট পিসের মাথায় আমি জিআই ইউনিয়নের আর পাশ লাগিয়ে দেবো। ভালো করে থ্রেডটা পেঁচিয়ে নেবেন, কোনোভাবেই পানি লিক না করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। এই যে আমার এখন আমি ইউনিয়নের আর এক পাশ লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নেবেন, আমি ভালো করে টাইট দিয়ে দেব। এই যে আমার ইউনিয়নের চুরিটা আমি ভিতরে দিয়ে দিলাম। এখন আমি ইউনিয়নের কানেকশনটা দিয়ে দেবো। এই যে এখন আমি পাইপ রেঞ্জ দিয়ে ভালো করে টাইট করে নেব। পাইপ রেঞ্জ দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমার এই আগেই এখানে মোটরটা সেটিং ছিল, তো মোটরটা হঠাৎ করে কয়েলটা পড়ে গেছে। এখন আমি আবার অন্য আরেকটা মোটর আমি এখানে ফিটিং করতেছি আর কি। তো সেজন্য আমার এখানে টিউবওয়েল থেকে আগে থেকেই কানেকশন লাইন করা ছিল। ওই ওই আগের কানেকশনে আমি এখন আবার নতুন করে কানেকশন করে দিচ্ছি। নতুন করে টিউবওয়েল থেকে মোটর কানেকশনের ভিডিও আমি পরবর্তীতে আবার আপনাদেরকে দেখাবো। এখন আমি এখানে মোটরটা নষ্ট হওয়ার কারণে আমি আবার অন্য একটা মোটর আগের মোটরের জায়গায় আমি কানেকশন করে দেখাচ্ছি। এই যে আমার জিআই ইউনিয়নের মাঝে পানি লিক না করার জন্য আমি একটা গ্যাসকেট দিয়ে নিলাম। এখন আমি ইউনিয়নের চুরুটি লাগিয়ে দেবো। এই যে আমার কানেকশন হয়ে গেছে। এখন আমি পাইপ রেঞ্জ দিয়ে ভালো করে লাগিয়ে নেব। ভালো করে টাইট দিয়ে নেবেন। এখন আমার এই যে উপরে ইনপুট দিয়ে আমি এখন মোটরের ভিতরে পানি দেব। মোটর আমি পানি দিয়ে ফুল করে নেব, তা না হলে পানি উঠবে না। এই যে আমার উপরের টিয়ের মাথায় একটি বন ফ্ল্যাগ ছিল, বন ফ্ল্যাগটা খুলে আমি পানি দিতেছি। এখন আমি পানি দিয়ে মোটরটাকে ফুল করে নেব। এই যে আমার এই যে দেখা যাচ্ছে এই যে পানি ফুল হয়ে গেছে। এখন আমি বন ফ্ল্যাগটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি মোটরটা চালিয়ে দেখাবো আপনাদেরকে। মোটরটা চালু করার আগে আমি ওই যে আপনার মোটরের কানেকশনটা দিয়ে নিচ্ছি। এই যে দুইটি তার আছে আপনার, দুইটা কেবল। তো মোটর হয়েছে আপনার সিরিজ লাইন, যে কোনো দুই প্রান্তে দুইটা তার লাগাইলেই হবে। এখানে কোনো নিউট্রাল ফেজ মার্ক করে লাগাইতে হবে না। এটা হচ্ছে আপনার যে কোনো সিরিজ লাইন, যেই যন্ত্র চলে ওইগুলো আপনার যে কোনো একটা প্রান্তে লাগাইলেই আপনার ওকে। তো আমি দেখি লাইনে কারেন্ট আছে কিনা। এই যে আমি চেক দিয়ে এখন আমি দুইটা কেবলে মার্কিং করে লাগিয়ে নিচ্ছি। এই যে আমি ভালো করে প্লাস দিয়ে ভালো করে টাইট করে নিয়ে, তা না হলে স্পার্ক করার সম্ভাবনা থাকবো। এখন আমি কস্টিপ দিয়ে টেপিং করে নেব তারের কানেকশনগুলা। এই যে আমার টেপিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে মোটরটা চালিয়ে
দেখাবো পানি ওঠে কিনা। এখন মোটরের সুইচ দেবো আমি, পানি ওঠে কিনা আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে আমার মোটর চলতেছে, মোটর চালু হয়ে গেছে, মোটর চলতেছে। এই আমি যে আমার বন ফ্ল্যাগটা আমি ভালো করে টাইট করে নিচ্ছি। এই যে মোটর চলতেছে, এই দেখবো এখন আমার পানি উঠতেছে কিনা। এই যে ট্যাঙ্কির ভেতরে আমি এখন ট্যাঙ্কির মুখ খুলে আমি দেখাবো পানি উঠতেছে কিনা। এই যে দেখেন পানি উঠতেছে। এই মোটর কানেকশন আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে পানি উঠতেছে। তো ভিউয়ার্স, যে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।